পরবর্তীতে দারাজের আরও কয়েকটি মিস্ট্রি বক্স পেয়েছিলাম, একদম দারাজের অফিসিয়াল এগুলো। তার মধ্যে এটি অনেকেই পেয়েছেন, আপনারা দেখেছেন, এটা মাইক্রো ইউএসবি দিয়ে ব্যবহার করতো। মেশিনটা আমার কাছে বেশ ভালোই লেগেছে, আমি একটু চালিয়ে দেখাই। আর এখানে যে ক্লিপসগুলো দেওয়া হয়েছে, বেশ কয়েকটি ক্লিপ, তো এই ক্লিপটা দেখেন অনেক স্লিম, অর্থাৎ ছোট করে কাটা যাবে আর কি। সেটা ব্রাশ এবং মাইক্রো ইউএসবি একটা ডেটা কেবল। তো এই প্রোডাক্টটি বেশ ভালোই বলা যায়। আরেকটি মজার প্রোডাক্ট পেয়েছি, সেটাও আপনাদেরকে আরেকটি শর্টসে দেখাচ্ছি।